এই কাজের বুয়া আমার জন্য পানি নিয়ে আসো। এটা কি বললো? এই নাও পানি। আরে বাপরে, তুমি কি আমাকে জ্বালিয়ে মারতে চাও? তাহলে তুমি আমাকে বুয়া কেন বললে? আমি তোমাকে ভুল কিছু বলিনি। এই নাও আমার গন্ধ কাপড়গুলো তাড়াতাড়ি পরিষ্কার করে আনো। স্যার, আপনাদের বাড়ি সিং গ্রুপের আয়ত্তে চলে গেছে, কারণ আপনার বাপের কোম্পানি পুরো ডুবে গেছে। স্যার, আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই ঘর খালি করে দেন। আরে ইয়ার, আমি তো এত তাড়াতাড়ি রাস্তায় চলে এসেছি। তুমি চাইলে আমার বাসায় থাকতে পারো, কিন্তু তোমাকেও আমার সাথে ইনকাম করতে হবে। এই ঘরটা কত ছোট, এখানে আমি কেমনে থাকবো? তাহলে যাও রাস্তায় গিয়ে থাকো। তুমি সিরিয়াস হয়ে গেলে কেন? আমি তো মজা করছিলাম। এরপর আমি রাকিবের জন্য চাকরি খুঁজতে সাহায্য করি, কিন্তু কোথাও ওর জন্য চাকরি পাচ্ছিলাম না। সত্যি আমি কোনো কাজের না। চিন্তা করো না রাকিব। মিস্টার রাকিব, আমাদের কফি শপে একটা জায়গা খালি আছে। রিয়া, আমি চাকরি পেয়ে গেছি। হ্যাঁ, এটা তো হওয়ারই ছিল। আরে আমার পেট। কি হলো রিয়া? আমি সকাল থেকে কিছু খাইনি, এজন্য আমার পেটে ব্যথা করছে। বসো, আমি তোমার জন্য কিছু নিয়ে আসছি। হ্যাপি বার্থডে রিয়া। তুমি কিভাবে জানলে আজ আমার জন্মদিন? এমনি আমি জেনে ফেলছি। এই নেকলেসটা তো অনেক দামি, তুমি এত টাকা কোথায় পেলে? আমি তোমার আলমারি থেকে। তুমি আমার টাকা কেন নিয়েছো? আমি তোমাকে পরে ফিরিয়ে দিব। আমি ওই টাকা বিদেশে পড়ার জন্য জমা করেছিলাম। আমাদের প্ল্যান সাকসেস। আমার ছেলের খুব শিক্ষা হয়েছে। এই নাও কার্ডে 10 লাখ টাকা, তুমি বিদেশিতে পড়াশোনা করো।